DJ Papi, do shy number poll. Ogo amar nagorbashigon, tumra shobai kothay gele? Amader dekhechen Maharaj. Amar je boro sarbonash hoye geche. Ki hoyeche Maharaj? Amar chhoy putro shobai je panta kheye mara geche. Maharaj, amra ki korbo bolo? Tumra shobai esho. আমার পুত্রদের নিয়ে দাহ করতে যাবে ওই চাপা তলার ঘাটে। বেশ মহারাজ, আমরা এক্ষুনি যাচ্ছি মহারাজ। আর যেতে হবে না, ওই দেখতে পাচ্ছ মহারাজ? হ্যাঁ, এমন করে দেখছি কি ওরা সবাই মারা গেছে। ওদের নিয়ে তোমরা কি করবে জানো? কি করবো? ওই চাপা তলার ঘাটে সুন্দরে করে চিতা সাজিয়ে সবাইকে চিতার মধ্যে ফেলে দিয়ে ওদেরকে করিয়ে ছাই করে দিয়ে আসবে। হ্যাঁ হ্যাঁ, শোধো ছাই। ওরে ভাই সব, মহারাজের এক এক করে ছয় পুত্র মারা গিয়েছে। মহারাজ বড্ড ভেঙে পড়েছে। তাহলে কি করতে হবে চলো? কটা খাট বুনতে হবে বলো? তিনখানা? তিনখানা কেমন ভাবে হবে? এক এক খাটে দুজন করে লোক কম। আচ্ছা তাই চলো। ওই একবার জয় হরি নামটি বহাল্লো মুখে, একবার জয় হরি নামটি বহাল্লো মুখে, আবার হরিদ্বলি দিল তারা কামাই সকলে, আবার হরিদ্বলি দেয় তারা কামাই সকলে, এবার জয় হরি নামটি বল মুখে, এবার জয় হরি নামটি বল মুখে, হরি বল হরি বল হরি বল হরি বল মা বল। ইন্দ্রদেব তোমরা বলে পরিবেশন করাই চাপাতলা ঘাটে মরা ডেকে কামাই গল পালি আসো। বেশ মা বেশ, তবে দেখো কেমন ভাবে দুষ্কর পুষ্কর মেঘ নামে বৃষ্টিপাত করছি ওই চাপাতলার ঘাটে। ওরে ভাই সব, ওই সব পালা পালা, আর থাকি না চলো পালা পালা পালিয়ে চলো। পরিবেশন বন্ধ করে দাও। বন্ধ করে দিলাম মা। কালিজম কালিজম, আমি এই ছয়না প্রাণ রেখে আছি, আমার যখন প্রয়োজন হবে তুমি আমার কাছে ফিরিয়ে দিও বাবা। বেশ রেখে যাও মা। বলো হরি কাদের তুমি খোকা খোকা বলে ডাকছো রানী? শুনতে পাচ্ছ না হরিধ্বনি? মহারাজ, আমার প্রজাগণ পুত্রদের পুড়িয়ে হরিধ্বনি দিয়ে ওরা আমার রাজপ্রাসাদে ফিরে আসছে। মহারাজ, ওদের জন্য ওদের জন্য তুমি আর দুঃখ করো না রানী। মহারাজ, এইবার তুমি আমায় একটি কথা শুনবি না? কি কথা বলো? আমার না, আমার এই বিশাল রাজত্ব ভার আর না লাগে ভালো। মহারাজ, তাই তো আমি মনে স্থির করেছি সামান্য 12 বছরের জন্য ডানি বাজিদের নিয়ে সপ্ত তরি নিয়ে 12 বছরের জন্য যাত্রা করব ওই বাণিজ্যতে। মহারাজ, আমি বাণিজ্য যেতে দেবো না। মহারাজ কেন রানী? মহারাজ তুমি কি জানো না আমরা তো বণিক জাতি, এই তো আমাদের কর্ম। তাই আমি তোমায় অনুরোধ করছি রানী, তুমি আমায় হাসি মুখে বিদায় দাও রানী। রানী রানী, আমি তোমায় অনুরোধ করছি তুমি আমায় বিদায় দেবে না। তুমি যদি আমায় বিদায় না দাও তাহলে আমি তোমায় কোনো কথা শুনবো না রানী। আমি এই মুহূর্তে শক্ত তরি নিয়ে দাড়ি বাজিদের নিয়ে 12 বছরের জন্য যাত্রা করব ওই বানে যেতে। পায়ে ধরে
সামান্য বারোটি বছর আমার কথা ভুলে থাকতে পারবে না বলো রানী, তুমি পারবে না। রানী তুমি আমার বিদায় দাও। মহারাজ আমি তোমাকে বিদায় দেবো। মহারাজ কি বললে রানী, তুমি আমায় বিদায় দেবে? ওই কান পেতে শোনো রানী, বিদায়ের বাসনা বেজে উঠেছে, আর বিলম্ব করো না প্রিয়তমা। এইবার ওই পাড়া হতে পঞ্চরে ডেকে নিয়ে আমার সপ্তরী বরণ করে দাও ওই নদীর ধারে। মহারাজ আমি পাড়ার পঞ্চরে ডেকে তোমার সপ্তরী এখনই বরণ করে দেবো। আনন্দ করো তোমরা। বেশ, এই মুহূর্তে আমি সপ্তরিঙ্গ বর্ণন করে দেবো। ওরে ইয়ারের বারের কুল ওখানে ওরে বকুল ফুলের মালা গে, আজ ভাগবতী বহরণে করে চাঁদের সপ্তরিঙ্গা গো, আজ চাঁদের সপ্তরিঙ্গা গো।
কোথায় গেলে রানী এবার তুমি আমায় হাসি মুখে বিদায় দাও রানী মহারাজ যাও এসে আমাকে আশীর্বাদ করো মহারাজ আশীর্বাদ করি রানী সুখে থাকো তুমি আর সুখে থাক এই চম্পক নগরীর রাজ প্রজাগণ ওঠো রানী বিদায় মহারাজ আবার 12 বছর পর দেখা হবে দাদা
তোমরা সবাই আমার সঙ্গে বলো জয় শিব শম্ভ জয় শিব শম্ভ জয় শিব শম্ভ বিদায় রানে বিদায় ছেড়ে চলো চলো রইও চলে যাও ইন্দ্রসভা মাঝি তোমার এই মনসার অভিনয় বেশ কি নেত তাহলে আমি এখন আসির নেত আমি হলাম দেবরাজ সমস্ত দেবতাকে করিয়া পরে জয় হয়েছি দেবরাজ ইন্দ্র প্রত্যহ উষা অনুরুদ্ধ করে নিত্য গীত আজ আজও তেমনি উষা অনুরুদ্ধ করবে নিত্য গীত একে পশ্চাৎ হইতে কেন নকুরের ধ্বনি শোনা যায় একই মনসা এই দেবসভা মাঝে তুমি এসেছো কেন দেবরাজ বলো মনসা আমি যে নিত্য গীত দর্শন করতে চাই ও তাই নাকি হ্যাঁ দেবরাজ তুমিও নিত্য গীত করিবে দর্শন এ তো আমার সৌভাগ্য বেশ বসোই সোনার সিংহাসনে বেশ দেবরাজ এসো এই কি আছিস উষা অনুরোধকে এই মুহূর্তে এই স্থলে পাঠিয়ে দে দেবরাজ প্রণাম তবে আয়ুষ্মান ভব উষা অনুরোধ প্রত্যহ তোমরা যেমন এই দেব সভা মাঝে
নিত্য গীত করে সব দেবতাদের মনোরঞ্জন কর, ঠিক তেমনি আজও নিত্য গীত করে সকল দেবতাদের মনোরঞ্জন করবে। বেশ দেবরাজ, আজও নিত্য গীতে আপনাদের মন যেন জয় করতে পারি। বেশ উৎসাহ, তুমি আর আমি না নিত্য গীতেই দেবতাদের মন যেন জয় করতে পারি। বেশ, আমি করব গীত, ও ভাই করিব নৃত্য, কেমন? বেশ, আজ মধুর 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 পাবন সাধু সাধু অতি বসন্ত আলো আলো ভরল আকাশ ভরল সর্বধাম সাধু মধুর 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 পাবন বৈচয় বিরাম আলো আলো ভরল আকাশ ভরল সর্বধাম মঞ্চিত মনোরাম মধুর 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 পবন পরিচয় বিরাম আলো আলো ভরল আকাশ ভরল সাধু মধুর পবন পরিচয় বিরাম এই সর্বপ্রথম তোমরা এই দেবী সভা মাঝে করলে তাল ভঙ্গ, আমি স্বয়ং ইন্দ্ররাজ হয়ে তোমাদেরকে দানিলাম তীব্র তোমাদের উভয়ের অনুরোধে পুনরায় দিই তোমাদের সুযোগ, একটা কথা সদা সর্বদা মনে রাখবে, পুনরায় যদি হয় তাল ভঙ্গ তাহলে এই দেবরাজ ইন্দ্র তোমাদের উভয়কে কোনো দিনের জন্য করিবে না ক্ষমা। দেবরাজ জানি না, দেবরাজ জানি না, আমরা প্রত্যেক দিনের নয়ের তরি আমরা করি দীপ সবাই নিত্য গীত, জানি না আজ কেন বারে বারে আমাদের তাল ভঙ্গ হয়ে যায়। উষা এবার তুমি করো গীত, ভয় করি বনিত্য আমরা যেন দেবতাদের মন যেন জয় করতে পারি। উষা গো আমাদের মধ্যে নিত্য গীত করে ইন্দ্র সভা বাজে উষা রুদ্ধ হয় নাই কোনদিনে তালে ভঙ্গ যাবে কেন? পুনরায় নৃত্য গীত শুরু কর, এটা আমার আদেশ। এই দেব সব আছে, আমি আমি নৃত্য গীত শুরু করছি, তুমি শুধু প্রাণ ভরে আশীর্বাদ করো আমি যেন নৃত্য গীত আমি মন সন্তুষ্ট করতে পারি। যেমন ভাবে প্রতিদিন দৃঢ় হয়ে আমি নৃত্য গীত করি তেমন ভাবে আমি যেন পালন করতে পারি। আজ জীবনে উষাগু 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 যা কিছু ছবি তোমার উষা এ জীবনে যা কিছু ছবি তোমার নবঘন আমি
আজ নাম ঘন অতীব সুন্দর সুন্দর যোগলা কে সাধু যা কিছু তোমার সাধু সাধু যা কিছু তোমার ভজ মন এই জীবনে চাচু তোমার এই জীবনে কিছু তোমার অতি সুন্দর নব গণেশ সাধু শ্যামল সুন্দর সাধু যুগল কৃষ্ণ অতীব সুন্দর জীবন যৌবন নববিভূষণ শ্যামল সুন্দর জীবন যৌবন নব নব সাবিত্রী প্রভু সাবিত্রী কৃপা প্রভু সাবিত্র তোমার এই জীবন যা কিছু তোমার পুনরায় করিরে তাল ভঙ্গ তোমাদের উভয়কে আমি আমি যে তীব্র অভিশাপ দিয়ে ষোলশ বৎসরের জন্য স্বর্গধাম করিয়া পরিত্যাগ যাবে তোমরা সেই মর্তপুর মাঝে আজে কি অভিশাপ দিলে বটে আমার শরীর বাঁচিয়ে জন্য যাবো মর্তধাম মাঝে বলো না বলো না প্রভু বলো না এই শরীর বাঁচা হ্যাঁ দেবরাজ
প্রত্যহ উষা অনুদ্ধ করে নিত্য গীতে এই দেবী সভা মাঝে কোনদিন হয় নাই তাল ভঙ্গ। আমি জানি না দেবরাজ, তব আগমনে হয়েছে তাল ভঙ্গ, সত্য করে বলো এর বা কি কারণ? দেবরাজ সত্যই উষা অনুদ্ধ করে হো আমরে নিয়ে কটি 16 বর্ষ পূর্ণ হয়ে গেলে আবার দিয়ে যাব স্বর্গধাম মাঝে। বেশ বলেছ, কথা মতে বাসুর আজ আমার অভিশাপ ব্যর্থ হয়েছে। এই অভিশাপ করার জন্য ব্যর্থ হবে না, তাই বলছো যাওয়ার পূর্বে একটি কথা বলি গো প্রভু, আমার যে বড় বড় আহ্বা শোনা আজ কত আস। উষা উষা অনুরোধ দেবরা আজ ঘরে বেঁধেছি ঘরে বেড়েছি মঙ্গল ঘটনা কে পড়াবে মালা কে সাজাবে তোমা বড় মেরি ডালা পড়াবে মালা কে সাজাবে আজ বড় মেরি ডালা মঙ্গল ঘটনা কে পড়াবে মালা সাজাবে তোমা বড় মেরি ডালা তোমাদের উভয়কে আমি মনসার হস্তে তুলে দেব। দেখো মনসা দেখো, ওদেরকে সুন্দর জায়গায় জন্মগ্রহণ করাও, রাজ্য সিদ্ধ হলে ফিরিয়ে দিও আমার নিকটে। অনুরুদ্ধ দেবরাজ বিদায় দেবরাজ বিদায় দেখতে দেখতে সরণ নদীর তীরে এলাম।
আজি কি কথা বলছো তুমি হ্যাঁ মা এই গুরুর মধ্যে সব দেব আমরা যে পুরে আমরা যে পুরে শেষ হয়ে যাব মা উসনর্ধ এই অগ্নিতে ঝাঁপ দেওয়ার জন্য স্বর্গ ধামতে এনেছি মর্ত ধামে তোমাদের কোনো ভয় নেই সর্বদাই তোমার সঙ্গে আছি মা ওগো মা তবে ওই অগ্নির মধ্যে ঝাঁপ দেওয়ার পূর্বে তুমি আমাদের প্রাণভরে আশীর্বাদ করো আমরা যেন অগ্নির মধ্যে আমরা যোগ্য হতে পারি শুনে প্রাণভরে তুমি আশীর্বাদ করো মা ওগো সবই ওগো অগ্নি দেব তুমি রক্ষা করো রক্ষা করো আমাদের প্রাণ ও গর্বম্মা দেব রক্ষা করো রক্ষা করো দুটি প্রাণ ও গর্বম্মা দেব আজ রক্ষা করো রক্ষা করো আমাদের প্রাণ ও গর্বম্মা দেব তুমি রক্ষা করো রক্ষা করো দুটি প্রাণ তার গর্বে একটি সুন্দর কন্যা জন্মগ্রহণ করবে তার নাম রাখতে বলবে বেহুলা সুন্দরী কোন বেশি যাব রে এত কেন তুমি এখন দৈবক ঠাকুরের বেশ ধারণ করি চলে যাও নাম সংশোধন করতে করতে ওই সনকার ভবনে তুই আমাকে সুন্দর করে চলে আমি তোমাকে সুন্দর করে সাজিয়ে দেব নমস্কার হাতামারি নিবাসী শ্রী শ্রী অমূল্য সর্দারের কনিষ্ঠ পুত্র শ্রীমান মদন সর্দার বিশুর উষা অনিরুদ্ধের উষার অভিনয় সন্তুষ্ট হয়ে 20 টাকা দান করলো ঈশ্বর লালচাঁদ মাস্টারের নাতি বলরাম সর্দার 10 টাকা উপহার দিল আর মায়ের নামে আমি বাদশা সবাইকে হরিলুটের জন্য আমন্ত্রণ করছি আর বিশুকে আমি 30 টাকা উপহার দিলাম ভালো করে গান বুঝলেন জয় জয় মামর নাম করে সবাই হরি হরি বল বর্ষাকালের কমেডি ক্লাস আমার আমন্ত্রণ হয়েছে বিষয় একটা সুন্দরভাবে একটা গান করবে সবাই গানটা সুন্দরভাবে উপভোগ করবে তো যাই হোক প্রসাদ তো সবার কাছে সবাই সমানভাবে পৌঁছানোর সময় না মানে সম্ভব নয় তবে যতটুকু হয়েছে সবাই একটু একটু করে সবাই সময় চেষ্টা করে ভাগ করে নিয়ে কেমন হ্যাঁ তো যাই হোক আমার বিপুলবাবুর মহাশয় ঈশ্বর বিপুলবাবু ওনার উদ্দেশ্যে ছোট্ট করে একটা গান গিয়ে বিয়ে জানাবো কেমন তোমার সঙ্গে চলে যাই তবে রাত তো হয়ে গেছে ভক্তিমূলক গান ছাড়া তো আর অন্য কোনো গান গাই না ভক্তিমূলক গান গাইবো কেমন তো চলো সবাই মিলে ওই আমার এই হরি নামে যাবে যেদিন সাথে গো
হরিবল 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 চরণে শব জনি চাই ওই আমি হেলে দুলে যাব শ্মশানে ঘাটে আমি হেলে দুলে যাব শ্মশানে ঘাটে আমার এই হরি নাম আমার এই হরি নামে যাবে যেদিন সাথে গো হেলে দুলে যাব শ্মশানে ঘাটে হেলে দুলে যাব শ্মশানে ঘাটে খোল করে তালে বুকে হরি বলে খোল করে তালে বুকে হরি বলে অনন্ত থাকবে সবাই মেতে আমার এই হরি নাম আমার এই হরি নামে যাবে যেদিন সাথে গো হেলে দুলে যাব শ্মশানে ঘাটে হেলে দুলে যাব শ্মশানে ঘাটে হরি বল হরি বল হরি বল একটু করো তালি কি হারালাম কি বা পেলাম সঙ্গে সারা গোবে ঘুরে পড়িলাম কি হারালাম কি বা পেলাম সঙ্গে সারা হরি নামে সুদারস একবারে চলো না যাই দেশে হরি নামে সুদারস একবারে চলো না যাই দেশে নামে সত্য আছে ধরাতে এই নামে সত্য আছে ধরাতে আমার এই হরি নাম আমার এই হরি নামে যাবে যেদিন সাথে গো হেলে দুলে যাব শ্মশানে ঘাটে হেলে দুলে যাব শ্মশানে ঘাটে আমার এই হরি নাম আমার এই হরি নাম যাবে যেদিন সাথে গো হেলে দুলে যাব শ্মশানে ঘাটে হেলে দুলে যাব শ্মশানে ঘাটে আমার এই হরি নাম আমার এই হরি নাম যাবে যেদিন সাথে গো হেলে দুলে যাব শ্মশানে ঘাটে আমি হেলে দুলে যাব শ্মশানে ঘাটে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ